ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল স্বপ্ন তোমাদের সবাইকে স্বাগত। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড খুবই ভালো আছো। তো ওয়েলকাম আরও একটা নতুন ব্লগে। তো পুরুলিয়ার পুরুলিয়ার যে ঘুরতে যাওয়ার পার্ট 2 ভিডিওটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। বাট যেটা হয়েছিল সেটা হচ্ছে যে ওখানে যে আমি ভিডিওগুলো শ্যুট করেছিলাম, তো সেইগুলোর ওয়েলকাম কোনো ভিডিও আমার করা হয়নি। তো সেই জন্য আমি বাড়িতে সেটা করছি অ্যান্ড বাদবাকি সবগুলো সব ওখানেরই। তো চলো দেখতে থাকো। কোথায় যাচ্ছি এখন আমরা? মার্বেল পাহাড়ে উঠবো। আচ্ছা, মার্বেল পাহাড়, চলো মার্বেল পাহাড়ে যাই। চলো মার্বেল পাহাড়। এই যে দেখো মার্বেল পাহাড়, চারিদিকে মার্বেলের ভর্তি। ভিডিও করো, ছবিগুলো তোলো, বলে দাঁড়িয়ে যাবো। পাথর নিয়ে যাওয়া যাবো না, লেক মতো আছে। ফটো তুলি। এখান থেকে এখানে স্নান করে না বাবা, ওটা শুধু দেখা যায়। Oh no. হাত দে, হাত দে। ওখানে থাক, এখন দৌড়িস নাকি? দাঁড়া এক মিনিট, দিদিভাই এটা একটু ধরো। এটা ধরো একটু। হ্যাঁ অবশ্যই।
আমরা একটু তুলে নিই। দাও ফোনটা দাও। তো এটা হলো সেই বামনি ওয়াটারফলস, যেটা মানে যে ওয়াটারফলস আমি আমার লাইফে ফার্স্ট টাইমই দেখলাম, মানে আমার নিজের চোখে দেখলাম। আমাদের কলকাতায় এখানে তো বিভিন্ন ধরনের ওয়াটারফলস আছে যেটা কৃত্রিমভাবে তৈরি করা, বাট তোমরা হয়তো এর আগে অনেকেই অনেকবার দেখেছো, বহুবারই দেখেছো যে ওয়াটারফলস, বাট এটা আমি আমার লাইফে ফার্স্ট টাইমই দেখলাম। তো এটা হলো সেই বামনি ওয়াটারফলস, তো যেখানে আমি প্রথমবারই গিয়েছিলাম, প্রথমবার এখানেও গিয়েছিলাম অ্যান্ড ওয়াটারফলসটাও আমি ফার্স্ট টাইম দেখলাম। তো এই ওয়াটারফলসের জলে হাত দেওয়ার আমার খুবই ইচ্ছা করছিল, আমার ভয় করছিল ওখানে যেতে, অনেকটাই স্লিপ ছিল যেহেতু, বাট তাও আমি জলে একটু হাত দিতে চাইছিলাম। তো সব শেষে ছিল আমাদের ফেরার পালা বলতে আমাদের বাড়ি ফেরার পালা ছিল না, এখান থেকে আমরা গিয়েছিলাম আপার ড্যাম, লোয়ার ড্যাম এবং আরও অনেক কিছুই দেখিয়েছিলাম, তো যেটা আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওটাতে শেয়ার করব। তো এখান থেকে আমাদের ছিল মানে ওয়াটারফলসটা যেহেতু অনেকটাই নিচে ছিল, তো ওখানটা নেমে সিঁড়ি দিয়ে নেমে দেখতে অনেকটাই কষ্ট হয়েছিল, অ্যান্ড তো ওটার সময় তার থেকে একটু কম ছিল। তো thanks for watching my channel and please subscribe my channel please.